नमस्कार। आज के क्लास टू विषय हे बांगला हम आज के तुम्हारे जे एर आगे दिन हमें वर्णपरिचय पढ़े से वर्णपरिचय अपराजक शब्द छिल से शब्दगुलर शब्दार्थ एवं शब्दगुलो दिए वाक्य गठन से देखिए। आज के तुम्हारे जे जे भाषिका बो आतीक भाषिका बो बो हाँ भाषा के बो पेज नम्बर 17 ठीक है। भाषा के बो पेज नम्बर 17 बेर करो। हमें तुम्हारे प्रश्न उत्तरगुल देखिए दीची। बेर प्रथम देखो देवा आज एक नम्बर देखा जाए सब एक नम्बर दागे देवा आज शब्दार्थ शब्दार्थगुलो करब ना तुम्हारे बो देवा आज तुम्हारा वगलो पढ़ दू नम्बर देवा आज देखो ठीक प्रश्नगुलिर पाशे टिक चिन्ह और भूल वाक्यगुलिर पाशे क्रस क्रस चिन्ह दाओ। तो प्रथम दिया शीतकाले जर ज्वाला बेशी हय तुम्हारा बोए जे वर्णपरिचय बोर्डे पढ़े निश्चय ओई बोए देवा आछे जे एई वाक्य निश्चय पढ़े तो कि पढ़े तुम एखाने शीतकाले जर ज्वाला बेशी हय ना ताहले आमी एखाने कि लिखब शीतकाले ज्वाला कि बेशी है बेशी है हमें यहाँ की देव एम करब ना शीतकाले शीतकाले जर ज्वाला कम है तेल एखे की देव ना शीतकाले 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 जर ज्वाला एकटुकु बेशी है इन्हें हमें बोलब शीतकाले जर ज्वाला बेशी है ना मैंने कम है हमें ये लिखब क्रस मार्क देव यह प्रत्येक प्रश्न उत्तर हमें यह सजाब तो दर एक एक दिल ये दर दागे दर एक दे आम शुद्ध शुद्ध पूरा प्रश्न लिखी ना हमें खाली तुम्हें शुद्ध अन्सार बोले दीची। देखो विद्वान मानूष बी पढ़ो सबाई विद्वान मानूष देशर गौरव हमें पढ़े जो विद्वान मानूष समाज गौरव तो हमें ये विद्वान मानूष देशर गौरव ना दी हमें काटमार के देव मणिमय परस्य तपर तीन नम्बर देखो तीन नम्बर देखो तीन नम्बर की आज मणिमय परस्य परस्य खर्सा जाइबे खक्सा जाइबे मणिमय परस्य खक्सा जाइबे आमरा बोलछि जे खक्सा होइते कुमारटले जाइबे ताहले एटा खक्स मणिमय परस्य खक्सा जाइबे भूल एटा तो एटा आमरा भूल दिलाम। नम्बर चार चार नम्बर कि दिया आछे देखो सज्जन शब्देर अर्थ सज्जन ए देखो दिया आछे अन्तस्य बय सज्जन ये सज्जनटा हे आत्मीय तै तो तलावश्य आज तलावश्य बंधन सज्जन हे कुकुर तो ये सज्जन शब्द अर्थ बोले चार नाम आज सज्जन शब्द अर्थ कुकुर तो ना ये हे भूल यहाँ भूल एबारे पाँच नम्बर पाँच नम्बर देव कि देव आँच नम्बर देव आ आमरा सबाई विश्व नागरिक नई एटा भूल एटा भूल आमरा सबाई विश्व नागरिक एबार छ नम्बर दिया आछे छ नम्बरटा पृथ्वी छ नम्बर दिया आछे पृथ्वी सब किछु नश्वर हाँ एटा ठीक पृथ्वी सब किछु किन्तु नश्वर मने नश्वर मने हच्छे चिरस्थायी नय ताहले पृथ्वी सब किछु नश्वर एटा ठीक ताहले एइ आमरा किन्तु ये हमारा प्रश्न उत्तरगुलो दुई दागे हो गलो एपर हमें सरसरी चले जाब तीन दागे तीन दागे कि देवा आछे तीन दागे देवा आछे विपर शब्द देवा आछे
নেচে বিপর শব্দ, বিপর শব্দ কি দেওয়া আছে? না বিপর শব্দ দেওয়া আছে দেখো পক্ক, প্রথমে কি আছে পক্ক, প পক্ক, পক্ক মানে হচ্ছে পাকা, তাহলে এখানে কি লিখবো অপক্ক, অ পক্ক হয়ে গেল। তারপর দিয়ে হচ্ছে নিজস্ব, নিজস্ব নিজস্ব নিজস্বটা কি দেবো আমরা? পক্ক, পক্ক অর্থ হচ্ছে তাহলে পাকা, সেখানে আমার কি অপক্ক। তারপর হচ্ছে নিজস্ব, দেখো নিজস্ব হচ্ছে নিজস্ব, তাহলে পরের তরা, তরা মানে হচ্ছে কি তাড়াতাড়ি শীঘ্র, তাহলে আমরা কী করবো বিলম্ব, এটা হচ্ছে বিলম্ব। তারপর হচ্ছে দেখো আহ্বান, আহ্বান মানে হচ্ছে আমন্ত্রণ বা হচ্ছে আনা করছি, তাহলে সেখানে হচ্ছে প্রত্যাখ্যান, সেখানে আমরা লিখবো প্রত্যাখ্যান। সবাই এটাকে ভালো করে একবার পজ করে ভিডিও করে নাও, এবার ছবি করে নাও, তাহলে তাড়াতাড়ি লিখতে পারবে। হয়েছে, এটা আমি মুছছি, ঠিক আছে এটা মুছছি। এবার দেখো আমরা তবে লিখলাম, এবার হচ্ছে বিদ্যান, বিদ্যান বিদ্যান এটা কি লিখবো বলে মূর্খ, মূর্খ। তারপর কি আছে সত্তর, সত্তর সত্তর আসো বলে না সত্তর, সত্তর তো সেখানে আমরা কি লিখবো মন্থন লিখবো, ম দন্তনথয়ে র মন্থর। তারপর হচ্ছে নশ্বর মানে যা চিরস্থায়ী নয়, নশ্বর অবিনশ্বর, অবি অবিনশ্বর। অবিনশ্বর নিজস্ব না সরি নিঃস্ব, নিঃস্ব হচ্ছে নিঃস্ব মানে হচ্ছে গরিব, তাহলে এখানে আমরা লিখবো ধনশালী বা ধনবান, ধনশালী ধনবান বা যেটা লিখতে পারি তাড়াতাড়ি লিখো। এটা এর আগে আমরা লিখালাম পক্ক অপক্ক হয়ে গেছে, নিজস্ব পরে তোরা বিলম্ব আর আহ্বান প্রত্যাখ্যান, এখন বিদ্যান, বিদ্যান হচ্ছে মূর্খ, সত্তর, সত্তর হচ্ছে মন্থর, হ্যাঁ আর নশ্বর অবিনশ্বর নিঃস্ব ধনশালী। হয়েছে, এবার আমরা এটা বুঝতে পারি, হয়েছে লেখা গুড। এবার চার নাম্বার দেখো, চার নাম্বার প্রশ্ন উত্তর দাও কি আছে দেখো, সবাই বই উঠাও পেজ নাম্বার 18 দেখো। হ্যাঁ নিচে শব্দগুলো দিয়ে বাক্য রচনা করো, এটা কিন্তু আমি দেখাবো না, এটা তোমাদের করতে হবে, কারণ নিচের শব্দগুলো দিয়ে বাক্য রচনা তোমরা করবে, কর্ষক দিয়ে বাক্য রচনা করবে, নাগরিক। আমরা কিন্তু বইয়ের ভাষাটা যত সময় চেষ্টা করবো বইয়ের ভাষা না লেখা, বইয়ের থেকে কিছু বাদ দিয়ে আমরা অন্য জায়গা থেকে নিয়ে লেখার চেষ্টা করবো, ঠিক আছে। আহ্বান নিজস্ব সত্তর বিদ্যান, ঠিক আছে, তোমরা ছোটো ছোটো করে বা বড়ো করে বাক্যগুলো নিজে করে গড়ানোর চেষ্টা করবে, আমরা এটা পরে চেক করে নেবো, তোমার তোমরা বইয়ে করতে পারো কিংবা খাতা লিখে রাখতে পারো। এবার আছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কে দেখো, পাঁচেরটা কী আছে, পাঁচে আছে যে কোনো বর্ণের সঙ্গে মানে যে কোনো বর্ণের সঙ্গে বফলা জুড়ে শব্দ তৈরি করো। ধরো প্রথম কী আছে, এমনি দেওয়া আছে, হ্যাঁ তারপরে বুঝতেই পাচ্ছি যে এটা বিশ্ব হবে, ঠিক এই হবে শব্দগুলো করতে হবে, বিশ্ব বিল্ল, তারপর দেওয়া আছে ধ্বজা, ধ্বজা, তারপর দেওয়া আছে পরশ্ব, পরশ্ব, তারপর দেওয়া আছে তোরা, তোরায় পরে তোরা, সজ্জন, বুঝতে পেরেছ, এইভাবে করতে হবে, বাকি দুটো তোমরা নিজেই করবে, এই দুটো আমি তোমরা দিলাম তোমরা দুটো করবে। পাঁচেরটা বুঝতে পেরেছ কি করতে হচ্ছে, বিশ্ব বিল্ল ধ্বজা, হ্যাঁ। এবার আমার চলে যাচ্ছে সরাসরি ছ নাম্বারে, ছ নাম্বারে দেখো, সিক্স নাম্বার কোন দাগে দেখো কী দেওয়া আছে, যে প্রথম বর্ণের সঙ্গে বপলা জোর বপলা আছে এমন পাঁচটি শব্দ লিখো, প্রথম বর্ণের সঙ্গে বপলা আছে,
তাহলে আমাদের টেক্সট বইটা খুঁজো, বর্ণপরিচয় বইতে দেখো কী কী আছে প্রথম বর্ষকে। যেমন আমরা এখানের মধ্যে পেয়েছি তরা, ফার্স্টে তরা পেয়ে যাচ্ছি নাম্বার ৬। তরা পেয়েছি, আর কী হতে পারে? তোরা বাদ দিয়ে আমরা এখানে দেখো পেয়ে যাচ্ছি প্রথম প্রসঙ্গে জ্বর, জ্বালা, এটাও হতে জ্বর, জ্বালা, আর কী হতে পারে? জ্বর, জ্বালা, সজ্জন, ধ্বনি, ধ্বজা। হ্যাঁ, সজ্জন, ধ্বনি কিংবা ধ্বজা, এ হয়েছে 1 2 3 4 5, পাঁচটা হয়ে গেল, পাঁচটা শব্দ আমি কিন্তু এভাবে তোমরা নিজে তোমরা চাইলে পারে এগুলো বাদ দিয়েও নতুন কিছু বানাতে পারো। আমি এটা এক্সাম্পল দেখিয়ে দিলাম, তোমরা এগুলো বাদ দিয়েও নিজের তো বই দিয়ে খুঁজে আরও যে শব্দ আছে সেগুলো বানাতে পারো, ঠিক আছে? যে এটা লিখতে হবে সেটা কোনো প্রশ্ন নয়। এবার হচ্ছে নাম্বার 7, নাম্বার 7 দেখো, 7 নম্বর কোশ্চেন দেখো। এবার যে শেষ বর্ণের সঙ্গে, এবার দেখো প্রথম বর্ণের সঙ্গে ছিল, এবার বলছে শেষ বর্ণের সঙ্গে তোমাকে বকরা জুড়ে এমন পাঁচটা শব্দ তৈরি করতে হবে। তো এবারে দেখো প্রথমে যে পক্ক, পক্ক আর কি হবে? বিশ্ব, বিশ্ব, তারপর তোমার নিজস্ব, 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 তারপর হচ্ছে দেখো তোমার পরস্য, পরস্য, আর কি হতে পারে শব্দ? নিজস্ব, নিঃস্ব হলো, নিঃস্ব করেছি না, নিঃস্ব করিনি, নিঃস্ব। এই আমরা শব্দ পাঁচটা, পাঁচটা করলাম, এগুলো তোমরা এগুলো তোমরা এখানে লিখে নাও তাড়ি। এর বাদ আমি আগে আবার বলবো যে আমারটাই করতে হবে সেমন নয়, তোমরা আমার বাদ দিয়েও কিন্তু করতে পারো, তোমরা বই থেকে আর শব্দ খুঁজে লিখতে পারো। লেখা হয়েছে এবার আমি মুড়ছি নাম, এবার এটা আমার শেষ নাম্বার, এইটা হচ্ছে আমার এই চ্যাপ্টার, আমার শেষ নাম্বার, ১৯ ডাক নাম্বার, এটা আমার 8 নাম্বার, এখানে দেওয়া আছে খুব ভালো করে পড়ো, শূন্যস্থান পূরণ করো। এখানে দেখো দেওয়া আছে তার যেমন জন, ড্যাশ জন, ড্যাশ জন, তো এখানে দেখো ব্যাকের দেওয়া আছে কী লেখা আছে যে একটি গৃহপালিত পশু, তা আমরা কী লিখবো এখানে? তালেবর্ষ বয়ে সজ্জন, মানে হচ্ছে কুকুর, তাই তো? তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি। দু নম্বরে কী দেওয়া আছে যে যে আলো দেয়, আমার এখানে শুধু প দেওয়া আছে, প দেওয়া আছে, তাহলে আমরা কী লিখতে পারি এখানে? যে আলো দেয়, তাহলে প্রদীপ, প্রদীপ লিখতে পারি। আর কী দেওয়া আছে 3 নম্বরে? 3 নম্বর দেওয়া আছে যে পর দেওয়া আছে, পর, পর ড্যাশ দেওয়া আছে, আবার লেখা আছে একদিন পর, পরস্য, কালবর্ষ মানে হচ্ছে একদিন পর, অনেক বলছেন পরশু। তারপর হচ্ছে 4 নম্বরে, 4 নম্বর দেওয়া আছে দন্তন্য ড্যাশ র, যা চিরস্থায়ী নয়, আমরা জানি যে যা নশ্বর মানে হচ্ছে চিরস্থায়ী নয়, তাহলে এখানে কালবর্ষ বয়ে হবে, বুঝতে পারছো? তো এই হবে তোমাদেরকে, এইগুলো আমি করে দিলাম, একমাত্র বাক্য রচনা করলাম না, ওটা তোমায় ছেড়ে দিলাম, তোমরা করবে, আর সবটার তো করে দেওয়ার কিছু দেখার নেই, ওগুলো তোমার পড়বে ভালো হবে। এই প্রশ্নগুলোর তোমরা যেটা আমি 2 নম্বরে লিখে দিলাম না, তোমরা ভালো করে লিখে তার পাশে দেবে, আমার মতো কিন্তু সক্ষম করবে না, দুয়ে দায়গুলো, দুয়ে দায়গুলো পুরোপুরি লিখে তারপরে কিন্তু তোমরা প্রশ্ন উত্তরগুলো ঠিকঠাক করে করবে, ঠিক আছে? আজকের মতো ক্লাস এখানে শেষ করলাম, নমস্কার, ভালো থাকবে এবং ভালো থাকবে।